ইনশাল্লাহ আমি আজকে বাসায় গিয়ে দেখি যে ওর এই যে হাতটা এরকম লাল কালার বের হচ্ছে, তো ওইটা হতে পারে। এক হচ্ছে আগে কখনো হয়েছে না, এটাই না, এটা ফার্স্ট টাইম হচ্ছে। আর কিছুদিন ধরে হাগুগি যে এটা কি ফ্রেশ এখন করছে? জি, আর এরকম ওয়াটারি বের হচ্ছে, এই যে এখানে এসে এটা হলো, আর এই যে এটা হচ্ছে কি ভায়োলেট কালার। আর রক্তটা কি ফ্রেশ রক্ত ছিল? জি আগে কখনো হয়নি না, গত